টিয়া পাখি বা প্যারট তার সুন্দর চেহারা এবং কথা বলার ক্ষমতার জন্য সারা বিশ্বে পরিচিত। এই প্রাণবন্ত পাখিটি সাধারণত উষ্ণ জলবায়ুর দেশগুলোতে দেখা যায়, বিশেষ করে এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকায়। ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে বিশ্বজুড়ে। টিয়াদের প্রধান বৈশিষ্ট্য হল তাদের উজ্জ্বল পালক, যার রং প্রায়শই সবুজ, নীল, হলুদ এবং লাল হয়ে থাকে। টিয়া পাখি তার বুদ্ধিমত্তার জন্য সুপরিচিত। এরা মানুষের মতো শব্দ নকল করতে পারে এবং কিছু প্রজাতির টিয়া মানুষের কথা অনুকরণ করে থাকে। এর কারণ হলো তাদের জিহ্বার গঠন এবং মস্তিষ্কের বিশেষ ক্ষমতা, যা তাদের শেখা শব্দগুলো উচ্চারণ করতে সাহায্য করে। টিয়াদের খাদ্যাভ্যাস মূলত ফল, বীজ, বাদাম, ফুল এবং ছোট পোকামাকড়। তাদের শক্তিশালী ও বাঁকানো ঠোঁট রয়েছে, যা তাদের শক্ত ফলের খোসা ভাঙতে এবং বীজ বের করতে সাহায্য করে। টিয়া সাধারণত দলবদ্ধভাবে থাকে এবং গাছে বাসা বাঁধে। বিশ্বজুড়ে টিয়ার বিভিন্ন প্রজাতি রয়েছে, যার মধ্যে ম্যাকাও, ককাটু এবং লাভবার্ড অন্যতম। টিয়াদের কিছু প্রজাতি বিপন্নতার শিকার, যার প্রধান কারণ হলো বন উজাড় এবং অবৈধ শিকার। তাই এই সুন্দর পাখিদের রক্ষা করার জন্য সংরক্ষণ প্রচেষ্টা অত্যন্ত জরুরি। টিয়া পাখি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি।